মানে মশলাটা রাখা এলো, এটা একটা বিশাল একটা ব্যাপার। হ্যাঁ, এটা তো 1 ঘন্টা মানে বিরাট ব্যাপার, অনেক হয়, হয়। কিছু। আর এটা করতে গেলে যে আমি যে পারছি এটা মূল বিষয় না। যদি কেউ চিন্তা ভাবনা করে যে আমিও করবো, তাহলে সে গবেষণা করে যদি সে নামে সেও পারবে। পানি ছাড়া রাখাতে হ্যাঁ, মাখানোর সেও ব্যবস্থা পারবে। করতে হবে। যদি তার গবেষণা থাকতে হবে। আপনার নামটা কি? এটা মাসকুর রসুল মিয়া। আপনার নামটা কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াকুব আলী। এটার লোকেশনটা বলে দেন। এটা হচ্ছে বয়রা মৎস্য অফিস সংলগ্ন। মৎস্য